আপনার শখের হেডফোনটি নষ্ট হয়ে গিয়েছে বা খুব পছন্দের হেডফোনটি আসলে নষ্ট হয়ে গিয়েছে, তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সকলে খুব ভালো আছেন। যদি আপনার বাসায় কোনো পুরানো হেডফোন থেকে থাকে এবং সেই হেডফোনটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে বলবো আপনারা ফেলে না দিয়ে সেই হেডফোনটি কিন্তু নিজেরাই ঘরে বসে আসলে ঠিক করে ফেলতে পারবেন এবং পুনরায় আবার ব্যবহার করতে পারবেন। এই হেডফোনটির আসলে এই জ্যাকটির মধ্যে প্রবলেম রয়েছে। এই জ্যাকটি আসলে এইভাবে লাড়াচাড়া করলে সাউন্ড আসে এবং বন্ধ হয়, এরকম একটি অবস্থা। তো এই হেডফোনটি আমরা এই জ্যাকটি পুরোটা কেটে ফেলবো এবং এটার ভিতর থেকে আমরা সংযোগগুলো পুনরায় দিব। আর এই ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, আপনারা চাইলে আমার প্লে লিস্ট থেকে ঘুরে আসতে পারেন। সেখানে কিন্তু আর বিভিন্ন ক্যাটাগরি ভিডিওগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, ভিডিওটি আসলে হুট করেই শুরু করা, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আসলে কেবলটি জ্যাক থেকে কেটে নিয়েছি। কাটার পরে আসলে মাথায় আসলে যেটা নিয়ে আসলে একটু ভিডিও তৈরি করে ফেলি। তো এই ইন্ডিকেটরটির সাহায্যে আসলে উপরে যে গ্রিপটি ছিল সেই গ্রিপটি দুই পাশেই কেটে নিয়েছি এক এক করে, এবং গ্রিপটি কাটার পর আমি এক পার্ট করে টেনে দুই পাশে উঠিয়ে নিয়েছি। আর উপরে গ্রিপটি ওঠানোর পর ভিতরের পাশেও কিন্তু আরেকটি শক্ত প্লাস্টিকের গ্রিপ রয়েছে। তো আমি সেম একইভাবে আবার এই ইন্ডিকেটরটির সাহায্যে গ্রিপটির দুই পাশের অংশ কেটে নিব। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কেটে নেওয়ার পর ভিতরে গ্রিপটিও এক এক করে দুই পাটি খুলে নিচ্ছি। আর খোলার সময় আপনারা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, এটার ভিতরে যে তারগুলো রয়েছে সেই তারের কানেকশনগুলো অবশ্যই আপনারা দেখে রাখবেন কালার অনুযায়ী। এখানে কিন্তু 4টি কালার তার রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটি কালার জ্যাকটি কোন কোন অংশের সঙ্গে আসলে ঝালাই করা রয়েছে সেই জিনিসটা আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, এবং সেই অনুযায়ী একটি ডায়াগ্রাম আপনারা অবশ্যই লিখে রাখবেন বা এঁকে নেবেন। সেক্ষেত্রে আপনাদের পরবর্তী ঝালাই করার ক্ষেত্রে আসলে সহজ হবে এবং এটা কানেকশনটি নির্ভুলভাবে হবে এবং আপনার হেডফোনটি আসলে পুনরায় প্রপারলি আগের মতো ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন এই কেবলটি কেটে নিব। তো এই কেবলটি কাটার জন্য আমরা উপরের যে সাদা গ্রিপটি ছিল সেই গ্রিপটি অনুযায়ী মাপ করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আসলে তারটি কেটে নিয়েছি। তো এখানে 4টি কালার তার রয়েছে, লাল, সবুজ, কালো এবং সোনালী। তো এই তারগুলো ঝালাই করার আগে আমরা অবশ্যই আগুনের সাহায্যে পুড়িয়ে নিব। তার কারণ হচ্ছে এই প্রত্যেকটি তারের উপরে কিন্তু আসলে পাতলা গ্রিপ রয়েছে প্লাস্টিকের, যে গ্রিপগুলো এই আগুনের সাহায্যে আসলে পুড়িয়ে নিতে হয়। তো আমি সেই কাজটি করছি, এক এক করে 4টি তারই পুড়িয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি 4টি তারের মাথায় কিন্তু পুড়িয়ে নিয়েছি। তো এখন এই পোড়া অংশগুলো একটি কাপড়ের সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এখন এই 4টি তারই আমি আসলে এই জ্যাকের 4টি টার্মিনালের সঙ্গে এক এক করে ঝালাই করে নিব। আর তার আগে আমি ভিতরের পাশ থেকে যে হার্ট একটি গ্রিপ খুলেছিলাম, তো সেই গ্রিপটির ভিতরে পাশটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিব যেন জ্যাকটা আমি পুনরায় আবার এই গ্রিপের উপরে বসাতে পারি। তো এই ডায়াগ্রামটা আপনারা নিশ্চয়ই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো এই অনুযায়ী আমি প্রত্যেকটি তার এক এক করে ঝালাই করে নিব। তো আপনারা অবশ্যই এই কাজটি করার সময় এরকম একটি ডায়াগ্রাম করে নেবেন এই কেবলটি খোলার সময়। তো অলরেডি আমার 2টি কেবল ঝালাই করা হয়ে গিয়েছে সোল্ডারিং আয়রনের সাহায্যে, আর বাকি 2টি রয়েছে। তো এই 2টি আমি এখন এক এক করে লাগিয়ে ফেলবো। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি অলরেডি 4টি কেবলই আসলে এক এক করে লাগিয়ে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার কানেকশন করা সম্পূর্ণ হয়ে গিয়েছে এই ডায়াগ্রাম অনুযায়ী। তো জ্যাকের উপর থাকা এই গ্রিপগুলো আমি এখন এক এক করে এই জ্যাকটির উপর লাগিয়ে নিব। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিতরে যে হার্ড প্লাস্টিকের একটি কাভার ছিল সেই কাভারটা আমি জ্যাকটির উপর বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর আমি উপরের অংশে কিছু পরিমাণ কাপড় সেলাই করার যে সাদা সুতোগুলো রয়েছে সেই সুতো পেঁচিয়ে দিব যেন এই গ্রিপটি ভালোভাবে আটকে থাকে। তো ভিতরের পাশে সুতো পেঁচানোর পর আমি এখন উপরে গ্রিপটি লাগিয়ে নিব। তো তার জন্য আমি উপরের পাশে গ্রিপটিও বসিয়ে নিব এক পার্ট করে। তো এই উপরের পাশে সাদা গ্রিপটি বসানোর পর আমি সেম একইভাবে আবার এখানে কিছু পরিমাণ সাদা সুতো পেঁচিয়ে নিব। তো সুতোগুলো আমি খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি যেন জিনিসটি খুব সুন্দরভাবে আটকে থাকে এবং এটা দেখতে আসলে ভালো দেখা যায়। তো অলরেডি আমার এই জ্যাকটির গ্রিপের উপর প্রপারলি সুতো পেঁচানো শেষ হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই জিনিসটি এখন সুতা পেঁচানোর পর এরকম দেখা যাচ্ছে। তো এই জ্যাকটি এখন প্রপারলি কাজ করছে কিনা তার জন্য আমি আসলে একটি স্মার্টফোনের সঙ্গে জ্যাকটি লাগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জ্যাকটি লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইলের ডিসপ্লের উপরে একটি সিম্বল চলে এসেছে হেডফোন আঁকা, এবং ফুলে কিন্তু সেই জিনিসটি চলে যাচ্ছে। তো তার মানে আমরা এখন এই জিনিসটি থেকে আসলে বুঝতে পারি যে আমার এই হেডফোনটি আসলে প্রপারলি কাজ করবে ঠিক আগের মতো করেই। তো এখন আমি এই গ্রিপের উপর আসলে এই ধরনের ফেভিকল আঠা যেগুলো রয়েছে সেই আঠাগুলো খুব ভালো করে লাগিয়ে দিব যেন সুতাটি ময়লা হয়ে না যায় এবং এই প্যাচগুলো যেন খুলে না যায় এবং এটা ফিনিশিংটা যেন দেখতে আরো বেশি সুন্দর হয়। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে আসলে এই ফেভিকল আঠাগুলো এই সুতোর উপরে দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। তো এটা এখন আমি ভালোভাবে শুকানোর জন্য আসলে কিছুটা সময় অপেক্ষা করব, এবং শুকিয়ে গেলে কিন্তু এই জিনিসটা ফিনিশিং আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে এবং এই হেডফোনটি কিন্তু আমরা আবার পুনরায় তখন থেকেই ব্যবহার করতে পারবো। এবং এটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আসলে দেখতে অনেকটাই বেশি সুন্দর দেখা যাচ্ছে এবং এটার উপরে আসলে কিন্তু আর ময়লাও জমবে না এবং এই সুতোগুলো খুব শক্তভাবে লেগে থাকবে। সো ভিউয়ার্স, আপনারা তখন দেখলেন যে আমি আসলে হেডফোন কিভাবে ঠিক করে ফেললাম। তো এই হেডফোনটি কিন্তু এখন আসলে প্রপারলি
ঠিক হয়ে গিয়েছে। জ্যাকটি কিন্তু আসলে দেখতে অনেকটা আগের মতোই মনে হচ্ছে, হঠাৎ করে কেউ দেখলে আসলে বুঝতে পারবে না যেটার মধ্যে আসলে কাটা ছিঁড়া করা হয়েছিল। এবং এখানে যেহেতু আমি সাদা কালারের সুতা দিয়ে পেঁচিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু কালারটির সঙ্গে এটা মিলে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আসলে এইভাবে একটি হেডফোনের জ্যাক ঠিক করে ফেলতে পারেন যদি আপনাদের কোনো হেডফোন এরকম জ্যাকে প্রবলেম থেকে থাকে। আর যদি এছাড়া অন্য কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই সম্পর্কিত ভিডিও তৈরি করার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে সমাধান করা যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমি এরকম ইলেকট্রিক্যাল সংক্রান্ত বেশ কিছু ভিডিও করেছিলাম, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমার প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, সেখানে কিন্তু আরো বিভিন্ন ক্যাটাগরি ভিডিওগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।